হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুব সুন্দর অনুচ্ছেদ রচনা। আজকের আমাদের অনুচ্ছেদ রচনার বিষয়বস্তু হলো পরিবেশ দূষণ ও তার প্রতিকার। তাহলে এসো বন্ধুরা, আমরা শিখে নিই এই অনুচ্ছেদটি। বর্তমানে প্রতিটি দেশের সব থেকে উদ্বেগের বিষয় হল পরিবেশ দূষণ। প্রতিনিয়ত দূষণের কালো ধোঁয়ায় ঢেকে যাচ্ছে আমাদের পৃথিবী। ধ্বংসের মুখোমুখি আমরা। চারিদিকের সবুজ ধ্বংস করে গজিয়ে উঠছে কলকারখানা, উঁচু ফ্ল্যাট বাড়ি। যানবাহন আর কলকারখানার কালো ধোঁয়া বাতাসকে করছে দূষিত। বাতাসে বৃদ্ধি পাচ্ছে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ। তাছাড়া কারখানার দূষিত পদার্থ, গবেষণাগারের রাসায়নিক বর্জ্যগুলি নদীর জল ও মাটিতে মিশে জল ও মাটিকে বিষাক্ত করছে। গাড়ির হর্নের শব্দে আমরা বধির হয়ে যাচ্ছি। পরিবেশ দূষণের ফলে বর্তমানের আরেকটি ভয়াবহ সমস্যা গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে ক্রমশ। সর্বোপরি দূষণের কালো চাদরে ঢেকে যাচ্ছি আমরা ক্রমশ। পরিবেশ দূষণ রোধ করতে হলে অধিক পরিমাণে গাছ লাগাতে হবে। কলকারখানার পরিত্যক্ত বর্জ্য পদার্থগুলিকে মাটির গভীরে পুঁতে দিতে হবে। প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে। গাড়ির হর্নের মাত্রা কমাতে হবে এবং যানবাহনের সংখ্যা নিয়ন্ত্রণে আনতে হবে। পৃথিবীতে সুস্থভাবে বাঁচতে গেলে পরিবেশ দূষণ রোধ করতে হবে। এই জন্য প্রয়োজনে সকলের সচেতনতা ও সহযোগিতা। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখে নিলাম পরিবেশ দূষণ ও তার প্রতিকার অনুচ্ছেদ রচনা। আশা করি বন্ধুরা তোমরা অনেকটাই উপকৃত হয়েছ। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকেও প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।